আচ্ছা ভাই, লু দিয়ে তিনটা সবজির নাম বলতে পারবেন? হ্যাঁ পারবো। বলেন। আলু, গোলালু, পাতালু। আপনি পারবেন? হ্যাঁ পারবো ভাই। আমি কি বলবো, আমার ছোট ভাই স্কুলে বারিন্দা গেছে না, তো তাই আমি বলি আলু, সবজি আলু, পটল আলু। আর কিছু? আরেকটা আছে, বলেন। বালু। হ্যালো ইয়াং ম্যান। দেখোছেন ভাই, শুনে এত আশা করি বাড়ি থেকে বাড়িলাম, বেদিনে অলক কি লাগাই দিল। আমি ইয়ার না বুড়া তোর চোখে ঠাটা পড়ছি। ইউ আর ভেরি বিউটিফুল। বিউটিফুল নেম রা, আমরা দেশে আছে বেটেফুল, জবাফুল, পদ্মফুল। তোর দেশে যায় দেখে বিউটিফুল, তুই তো হ্যাটাকেও দেশি। ওয়াও নাইস, ইয়ার কাম কাম। না রে বাবা, আমি কাম করতাম না রে বাবা, আমি হাঁটির রুগী রে বাবা। ওয়েং ওয়েং ওয়েং। আরে কোন কোন মারিস না, আমার পুরি ওকে তোর আমি তো খেয়ে পাই না। আমার পুরি ওকে কেন কই? ভাই 10 লাখ টাকা দিছে, এর মালা লাগবো। ও ভাইরা সারমু হেরে চলে মু একবার এসে দেই নিমু। 10 লাখ টিয়া পামি, তোরে কি বুঝো তাদের সেদায়। এই শুন, আমার একটা কাজ করে দিতে হইব। টিয়া লাগবো 5 লাখ। টাকা কোনো সাবজেক্ট না, তবে কাজটা কিন্তু করে দিতে হইব। কাজ কি? আমার টাকা লাগবে 20 লাখ। তাহলে আমরা বুকা বানিয়েছে দৌড় তারে কিচ্ছু ভাল লাগে না রে। কিচ্ছু ভাল লাগে না রে। কিরে তুই আমার মজা হলো? কিরে তুই আমার লগে মজা ল, তুই কি আমার কপি করো? তুই কি আমার কপি করো? দূর বেটা, দৌড় বেটা, আমার বাপ সুট। এটা তো আমি আগে থেকেও জানি।